সুন্দর একটা সূর্য আজকের, একদম অন্যরকম কালার। শীত পড়তেছে ভালো। ও হোয়াট এ ভিউ, দেখতে পারতেছেন। জানি না আমার ক্যামেরায় কেমন আসতেছে, তো এটা নিজ চোখে না দেখলে উপভোগ করতে পারবেন না। ভোরের আলো, প্রথম সূর্য, একদম মনে হচ্ছে 1-2 কিলো সামনে গেলে সূর্য ছুঁয়ে ফেলবো, এরকম লাগতেছে। অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না, সত্যি অসাধারণ।